সমকামিতা এটি শুধু হারাম কাজ নয়, এটা একটা অভিশাপ, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করা। আল্লাহ পাক নর এবং নারীকে সৃষ্টি করেছেন উভয়ের জন্য। আমাদের আদিপিতা আদম আলাইহিসসালাম, আমাদের আদিমাতা হাওয়ার মাধ্যমেই পৃথিবীতে মানব সন্তান এসেছে। আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ। আলহামদুলিল্লাহ, আজকে সমকামিতা দিনকে দিন বাড়তেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আরেকটি আলামত হলো এই সমকামিতা। আজকে আমাদের দেশে